ওইটা শাহরুখ খান আর কাজল। ঠান্ডাটা কেমন সেটা বলো। ভীষণ। দেখছি বাবু আলুর পকোড়া। এটা আমরা ডিলাক্স কার শিবালিক রুমটা নট ব্যাড। গুড মর্নিং ফ্রম নেতাজি এক্সপ্রেস। কালকে ফুল ডে ট্রেনে ছিলাম, তো দেখানোর মতন কিছু ছিল না, তো তাই কিছু শ্যুট করিনি। রাইট নাও এখন বাজে 8:30। তো আমাদের পৌঁছাতে প্রায় 9টা বেজে যাবে। ঘুম দিয়ে উঠলাম, এখন ফ্রেশ হব। আর 1 ঘন্টা অপেক্ষা, তারপরে বদ্ধ ট্রেন থেকে মুক্তি। কালকা স্টেশন। আজ ট্রেনে, টয় ট্রেনে দেখা হবে তোমাদের সাথে, অপেক্ষায় থাকো। রাইট নাও উই আর ইন চণ্ডীগড় গাইস। তো আমরা জাস্ট চণ্ডীগড়ে নামলাম। তো এখান থেকে ট্রেন ভাগ হবে, এখান থেকে ট্রেনের বগি কমিয়ে দেওয়া হবে, আর আমরা যাব কালকা। জাস্ট একটু ভিউটা দেখো যে কি পরিমাণে কুয়াশা রয়েছে, আর ঠান্ডার কথা তো তোমাদের মানে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে ঠান্ডা রয়েছে। চণ্ডীগড়ের ঠান্ডাটা কেমন সেটা বলো। ভীষণ ভালো লাগছে। তো এখনো পর্যন্ত ঠিকঠাক মতন ব্লগ বানাতেই পারছি না, কারণ বুঝতেই পারছি না কি হবে না হবে। তো এইটুখানি শিওর জানি যে এখান থেকে ট্রেনের বগি কমিয়ে দেওয়া হবে, আর আমরা যাব কালকাতে। এখান থেকে যাব কালকা, আর কালকাতে আমাদের রিজার্ভেশন কনফার্ম টিকিট কাটা রয়েছে। তো টয় ট্রেন SML, তো আমরা সেটা ধরবো। সেটা ধরে আমরা যাব সিমলাতে গিয়ে আমরা হোটেল নেবো, হোটেলে স্টে করব। দেখতে থাকো, আর দেখা হচ্ছে একটু পরে। তো আমরা চণ্ডীগড় থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা কালকা স্টেশনে যাচ্ছি। কালকাতে নামবো। আমাদের ক্যান্ডিডেট গুলোকে দেখাচ্ছি সব। এই যে তোমরা এবার দেখো। তো আমরা নেমে গেছি কালকায়, আর এখন টয় ট্রেনের দিকে যাচ্ছি। তো এত পরিমাণে ট্রলি নিয়েছে যে যেতে মোটামুটি হালাত খারাপ হয়ে যাচ্ছে ট্রলি টানতে। তো আমরা এখন 5 নম্বরের দিকে যাচ্ছি, ওখান থেকে আমাদের টয় ট্রেন আছে। দেখো কালকা স্টেশনের জাস্ট লুকটা দেখো। তো এখান থেকে সব টয় ট্রেনগুলো ছাড়ে না। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা 5.5-6 ঘন্টা লেট রয়েছে, তো যার জন্য প্রত্যেকের টয় ট্রেনই দাঁড়ানো রয়েছে। শিবালিক রয়েছে, কালকা সিমলা মেল রয়েছে, হিমালয়ান কুইন রয়েছে, ও প্রত্যেকটা ট্রেনই দাঁড়ানো রয়েছে। ওরা সব ভেতরে আর আমরা বাইরে। এটা যেন কোন বইয়ের শুটিং যেন, কি বইয়ের শুটিং যেন, কাজল আর কে যেন, কাজল আর শাহরুখ খান। এটা হচ্ছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। ওইটা শাহরুখ খান আর কাজল। ও যাক, ভুল হয়ে গেছে। ঠিক আছে চলো, ট্রেনটা ছাড়বে, তো আমরা ট্রেনে গিয়ে বসি। এটা হচ্ছে मैं प्रेम की दीवानी हूँ। আচ্ছা ঠিক আছে। গাইস টয় ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন টয় ট্রেনে করে সামনের দিকে যাচ্ছি। তো ট্রেন এখন উপরের দিকে উঠছে, তোমরা দেখো। তো মোটামুটি 3-3.5 ঘন্টা ক্রস হয়ে গেছে, আর এখন এখান থেকে মানালি অ্যাপ্রক্সিমেটলি 35 থেকে 40 কিলোমিটার। যেহেতু ট্রেনের গতিবেগটা একদমই কম, তো সময় লাগছে। আর 5টা মতন স্টেশন আছে, তারপর আমরা মানালিতে নামবো, আর ট্রেন আমরা হোটেলে যাবো। তো ততক্ষণ তোমরা কিছু সিনেম্যাটিক ভিউ দেখো, আর কিছু ভালো ভালো
শর্ট দেখো আর ন্যাচারাল ভিউ দেখো, তারপর আবার দেখাবো। গাইস উই আর ইন কোটি। তো আমরা এখন আছি কোটি নামে একটা স্টেশনে। আর দেখো বেশ সৌন্দর্যটা দেখো, প্রাকৃতিক সৌন্দর্যটা। এখান থেকে ক্রসিং হবে, ওদিক থেকে উল্টো দিক থেকে একটা ট্রেন আসবে, তো ওটা ওদিকে বেরিয়ে যাবে আর দেন আমাদের ট্রেন ছাড়বে। আর এই যে আমাদের তোমার টয় ট্রেন, তো দেখো টয় ট্রেনের একটা ওভারলুক দেখাই তোমাদের। এটা কি বাবু? আলুর পকোড়া, পটেটো। আলুর পকোড়া। টানেল দিয়ে বেরিয়ে পড়েছি আমরা, চোখের জল দিয়ে। কি ঠান্ডা রে, দেখো ধোঁয়া। হ্যালো, হ্যাঁ ভিডিওটা দেখবি। এখন চলো তোমাদের একটু টয় ট্রেনের ভেতরটা দেখাই কেমন আছে। ফাইনালি আমাদের টয় ট্রেন সিমলাতে এসে পৌঁছেছে। তো সিমলা স্টেশন, এই দেখো ঢুকছে স্টেশনে টয় ট্রেন। আর একটা ওয়েটিং রুম রয়েছে, এখানে দাঁড়ানো রয়েছে আই থিঙ্ক, না এটা সিমলা কালকা মেল। তো এটা ডিলাক্স রয়েছে, ডিলাক্স ভ্যান। কত বড় বলো তো জায়গাটা, শিবালিক। তো এটা আমরা ডিলাক্স কার শিবালিক ফার্স্ট ক্লাস যেটা বলছিলাম। তো একদম স্টেশনেই গায়ে নামানো। শিবালিকের রেঞ্জ হলো 570-75 টাকা সামথিং। তো ওখানে একটা টিফিনও দেবে। নেমে গেছি। এক্ষুনি নামবো আমরা। তো টয় ট্রেন থেকে নামছি আর সিমলা স্টেশন দেখো,
স্টেশনের লোকটাই অন্যরকম। স্টেশনে নেমে দাঁত কপাটি খুলে গেল আমার। তো ট্যাক্সি থেকে হোটেলের দিকে যাব। জানি না এখান থেকে হোটেল কতটা, আর বিশাল পরিমাণে ঠান্ডা লাগছে। তো যাই হোক চলো। আর দেখো রোদ্দুরটা বেশ বেশ সুন্দর, ভালো লাগছে। সুপার ডিলাক্স রুম, তো এটাকে ওয়েটিং রুম বলা হয়। তো যারা ট্রেনের অপেক্ষা এখানে বসবে, তো আই থিঙ্ক টিকিট আছে বা ফ্রি অফ কস্ট হতে পারে, তো এখানে ওয়েটিং করতে পারে। বেশ সুন্দর ডেকোরেশন করা, আর পুরো নেচারটা অন্যরকমই, আর পুরো স্টেশনটাও বেশ অন্যরকমভাবে সাজানো। এটা থেকে আমরা উঠছি, বিশাল উঁচু জায়গা, আর উঠতে হবে আমাদের ঠিক ওখানে। ট্রেনে ট্রেনে তুলবো। গাইস একটা প্রবলেম হয়ে গেছে, এতগুলো লাগেজ, এত লোক, তার জন্য শুভকে একটা অন্য গাড়িতে চলে যেতে হচ্ছে, আর আমাদের ট্রাভেলারে করে যেতে হচ্ছে। দেখো আমরা সিমলাতে আছি, ইয়ে সিমলার হোটেলে যাচ্ছি। এবার সরাসরি হোটেলে গিয়ে দেখা হবে। So guys, we have reached our hotel Blue Diamond. ওই যে দেখা যাচ্ছে শুভদাকে। তো দেখে তো বাইরেটা ভালো মনে হচ্ছে, এবার দেখি ভেতরটা কিরকম। যাই দেখছি। তো ফাইনালি উই আর ইন হোটেল। এটা হলো আমাদের হোটেল ব্লু ডায়মন্ড। তো আমি তোমাদের নাম্বার, ডিটেলস, এইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দেবো। তো আমরা আজকে এতটাই লেট করে ফেলেছি যে আজকে আর ম্যান ব্লগ করতে পারলাম না। তো ম্যান কালকে দেখাবো। তো আজকে আমরা হোটেলের ভেতরটা দেখো। চালু করবো। এটা হলো এন্ট্রান্স, আর আমাদের রুম থার্ড ফ্লোরে। তো চলো রুমে যাই। চলো ওঠো একবারে ওঠো। তো এটা হলো ফার্স্ট ফ্লোর, আর করে জানতে হবে। এটা হলো হোটেলের লবি, ফুল কাঁচ দেওয়া। ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না, পুরো ভিউটা এখান থেকে খুব সুন্দর লাগছে। এটা আমাদের রুম। তো দেখো এটা খুলে নি রিঙ্কি। পুরো এলোমেলো করা, আর এটাই আমাদের রুম। ডোরটা ক্লোজ করে দিই। দেখো রুমটা নট ব্যাড, মোটামুটি ভালোই। এখানে একটা বিছানা আছে, তো দুজন খুব ভালোভাবে কমফোর্টেবলি শোয়া যাবে। আর পাশেও একটা ছোট বিছানার মতন আছে। আর রিঙ্কির অবস্থা খারাপ হয়ে গেছে, এসেই শুয়ে পড়েছে। আর আমরা একটু গুছিয়ে নিই ঘরটা, দেন ডিনারে দেখা হচ্ছে। তো আসতে লেট হয়ে গেছিলো, আর স্নান ফান করে তো তোমাদের হোটেলটা তো দেখালাম। স্নান টান করে দেখছি যে একটা জ্যাকেটে হচ্ছে না, তো ডাবল জ্যাকেট গায়ে দিয়ে এখন রাতে ডিনার করতে যাচ্ছি।
আর ডিনার করে এসে কালকের প্ল্যানটা কী আছে বলবো। তো চিকেন কষা আর ভাত দিয়ে ডিনার কমপ্লিট। তো ভেবেছিলাম তোমাদের বেশ কিছু টাইম ল্যাপস দেখাবো রাতের ডিনারটার, যেহেতু দুপুরে লাঞ্চটা ঠিকঠাক মতন দেখাতে পারিনি। তো দুপুরেও আসতে অনেক লেট হয়ে গেছিলো আর মোটামুটি একটা লাঞ্চ হয়েছিল। তো যাই হোক, এত পরিমাণে ঠান্ডা যে আর ইচ্ছা করলো না, অ্যাকচুয়ালি হাত ধোয়ার পর আর ক্যামেরা অন করতে ইচ্ছা করলো না। আজকের দিনটা এখানে শেষ হলো। তো কালকে আমরা ফার্স্ট মর্নিং উঠে আমরা এখান থেকে সিমলার বেশ কিছু সাইট সিন ঘুরে নেব। তো ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস দেবো, তোমাদের সব কিছু দেখাবো। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো।